এত বাজে গলায় কেডা যে কি করতেছে রে বাবা, এই কামটা কেডা করতেছে রে? নিশ্চিত আমার ভণ্ড ছেলেটা ছাড়া এই কাজটা কেউ করবে না। দেখতে হইব বিষয়টা। ফাট্টুর বাচ্চা কই গেল কই? ঘুমাইতেই তো আস, তাহলে শব্দটা করে কেডা? অদ্ভুত। আয় আবার বাজাইতেছে, কাল মে কুছ কালা है। আবার চুপচাপ, তাইলে কাবলাস আমার এনে বই থাকতে এছাড়া আর কোনো উপায় নাই। কেউ যেন না দেখে ফেলে। হ্যাঁ বলছি মামা, নো টেনশন, টু ফুটি। ডেঞ্জারটা গেছে, এবার আমি রিল্যাক্সে গান ছাড়ব। তাইলে তুমি এই শব্দটা করো, তাই না? আসলে আব্বা চিল করতেছিলাম, বুঝছো? চিল মানে এইদিকে আসো, এইদিকে। আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে যে সিকোয়েন্সটা দেখতে পারলেন, এই সিকোয়েন্সটা দেখতে ভালো লাগছে কারণ এখানে ব্যবহার করা হয়েছে ফানি সাউন্ড এফেক্টস। সাউন্ড এফেক্টস নিয়ে এর আগে আমি অলরেডি অনেকগুলো ভিডিও বানিয়েছি, কিন্তু আজকের এই ভিডিওতে আমরা স্পেসিফিকলি কথা বলবো ফানি সাউন্ড এফেক্টস নিয়ে। রোল দ্য ইন্ট্রো। ওয়েলকাম ব্যাক গাইস। তো সর্বপ্রথমেই জানা যাক সাউন্ড এফেক্টস কি। শব্দ প্রভাব হলো একটি কৃত্রিমভাবে তৈরি বা বর্ধিত শব্দ, যা মূলত ফানি ভিডিও কিংবা সিনেম্যাটিক সিকোয়েন্সে ব্যবহার করা হয় মূলত সাউন্ডটাকে আরো জোরালো করার জন্য। এটাই হচ্ছে মূলত সাউন্ড এফেক্টস। তাও ভাই ডাউট ক্লিয়ার হচ্ছে না। ওকে, সো সমস্যা নাই, ডাউট ক্লিয়ারের জন্য আমি আপনাদের মাঝে একটা ক্লিপ প্লে করব। এই ক্লিপে কোনো প্রকার সাউন্ড এফেক্টস ব্যবহার করা হয় নাই। তাইলে তুমি এই শব্দটা করো, তাই না? এটা খুবই বাজে একটা ভিডিও ছিল ফারদিন, আমি জানি, কারণ এখানে কোনো প্রকার সাউন্ড এফেক্টস ব্যবহার করা হয় নাই। এই সেম সিনটা আপনারা দেখুন এবার সাউন্ড এফেক্টসের সাহায্যে। তাইলে তুমি এই শব্দটা করো, তাই না? হিউজ ডিফারেন্সটা কি আপনারা বুঝতে পেরেছেন? যদি বুঝতে পারেন আলহামদুলিল্লাহ, যদি না বুঝতে পারেন দেন ইটস ওকে, পুরো ভিডিওটা দেখুন। এবার আমরা কথা বলবো যে সাউন্ড এফেক্টস মূলত কোথা থেকে ডাউনলোড করতে হয়। যদি আপনি ইউটিউবে সার্চ করেন ফানি ভিডিও সাউন্ড এফেক্টস, তাহলে প্রচুর সাউন্ড এফেক্টস পাবেন, বাট ম্যাক্সিমামগুলোই ননসেন্স, কোনো কাজেরই না। তাই আমি আপনাদের বলবো ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, সেখানে মূলত আশিস চাঞ্চালানি পার্ট 2 এর একটা সাউন্ড এফেক্টস রয়েছে, যেটা আমাদের সার্কামস্টেন্স বা ক্রিঞ্জি টাইপসের ভিডিওর ক্ষেত্রে একদমই পারফেক্ট। আর পোস্ট প্রোডাকশনের জন্য আমরা অ্যাজ অলওয়েজ দুইটা এডিটিং সফটওয়্যারের কাজটা দেখব। প্রথমে যারা মোবাইল ইউজার রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই প্রয়োজন হচ্ছে কাইন মাস্টার, আর যারা কম্পিউটার ইউজার রয়েছেন তাদের মূলত প্রয়োজন হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রো। তো আপনারা যদি চান আমার ওয়েবসাইট থেকেও ইজিলি গিয়ে ডাউনলোড করতে পারেন। এনিওয়ে, লেটস মুভ অন কাইন মাস্টার। সো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মূলত কাইন মাস্টারে আমাদের উইথআউট সাউন্ড এফেক্টস ভিডিওটাকে প্লে করেছি। সাউন্ড এফেক্টস অ্যাড করার জন্য আমরা জাস্ট অডিওতে ক্লিক করব, তারপর নিচে থেকে অ্যাস এফেক্টস অডিওটাকে জাস্ট ইম্পোর্ট করে ফেলবো। আবারও বলছি, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। তারপর এর যে ভলিউমটা রয়েছে সেটাকে আমরা কমিয়ে দিব লাইক 19-এর মতো।
আমাদের কাজ কিন্তু অলমোস্ট শেষ। সাউন্ড এফেক্টস অটোমেটিকলি আপনাদের ভিডিওর সাথে ইম্পোর্ট হয়ে গিয়েছে, কিন্তু বাই চান্স যদি আপনাদের মনে হয় এই সাউন্ড এফেক্টসটা সার্কামস্টেন্সের সাথে যাচ্ছে না, তাহলে আপনারা ট্র্যাকটাকে জাস্ট স্পিল করতে পারেন। স্পিল করার পর টাইমলাইনটাকে বড় করে দিন এবং এর সামনের অংশটুকুকে কেটে ফেলুন, অর্থাৎ পছন্দের অংশটুকুকে সিলেক্ট করে আমাদের জাস্ট সামনের দিকে রাখতে হবে। তারপর ট্রিমের সাহায্যে আমরা মূলত ফিনিশিং পার্টটাকে কেটে ফেলবো এবং এই সেম টেকনিক অবলম্বন করে আপনাদের মূলত পছন্দ অনুযায়ী এসএফএক্স অডিওটাকে জাস্ট ড্র্যাগ এন্ড ড্রপ করে ইম্পোর্ট করতে হবে বা সামনের দিকে মুভ করতে হবে। কাজ শেষ, ভিডিওটাকে এক্সপোর্ট করে ফেলুন। প্রথমে আপনাদের অরিজিনাল ক্লিপটাকে টাইমলাইনে রাখতে হবে, তারপর এসএফএক্স অডিওটাকে জাস্ট ড্র্যাগ এন্ড ড্রপ করে টাইমলাইনে রাখুন। তারপর চলে যান উইন্ডোতে এবং এখান থেকে ইফেক্ট কন্ট্রোলটাকে অ্যাড করে ফেলুন। তারপর অডিও লেয়ারের উপর ট্যাপ করুন এবং এর ভলিউমটাকে জাস্ট -20 করে দিন। আমাদের কাজ কিন্তু অলমোস্ট শেষ। এবার আমরা কি করব, রেজার টুলের সাহায্যে জাস্ট ট্র্যাকগুলোকে ছোট ছোট করে ফেলবো। তারপর টাইমলাইনটাকে বড় করে দিন এবং আমাদের মার্কার অনুযায়ী মূলত ট্র্যাকগুলোকে চপ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটা মার্কার রয়েছে, মার্কারের কাছে গেলেই কিন্তু ট্র্যাকগুলো ছোট্টভাবে কেটে যাচ্ছে। এই সেম টেকনিক অবলম্বন করে আপনাদের মূলত সাউন্ড ডিজাইন করতে হবে। যদি মার্কার লাগাতে চান তাহলে ভিডিওর উপর ক্লিক করুন, প্রেস করুন এবং ফিনিশিং পার্টে প্রেস করুন। তারপর অডিওটাকে সেখানে নিয়ে আসুন, অটোমেটিকলি সিঙ্ক হয়ে যাবে। সো আপনারা দেখতেই পারলেন কতটা সহজ ওয়েতে সাউন্ড ডিজাইন করতে হয়, আর এটা হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট। এত বাজে গলায় কেডা যে কি করতেছে রে বাবা, এই কামটা কেডা করতেছে রে? নিশ্চিত আমার ভণ্ড ছেলেরা ছাড়া এই কাজটা কেউ করবে না। দেখতে হইব বিষয়টা। ফাট্টুর বাচ্চা কই গেল কই? ঘুমাইতেই তো আস, তাহলে শব্দটা করে কেডা? অদ্ভুত। আয় আবার বাজাইতাছে, কাল মে কুছ কালা হ্যায়। আবার চুপচাপ, তাইলে কাবলাস আমার এনে বই থাকতে এছাড়া আর কোনো উপায় নাই। কেউ যেন না দেখে ফেলে। আয় পড়ছি মামা, নো টেনশন, কেউ পড়তি। ডেঞ্জারটা গেছে, এবার আমি রিল্যাক্সে গান চালাম। তাইলে তুমি এই শব্দটা করো তাই না? আসলে আব্বা চিল করতেছিলাম, বুঝছো? চিল মানে এইদিকে আসো, এইদিকে। অসংখ্য ধন্যবাদ যারা এই ভিডিওটা শেষ অবধি দেখেছেন। তো একটা প্রবলেম হচ্ছে, আমাদের বাসার পিছনে নতুন কনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে, তাই আমি রেগুলারলি ভিডিও করতে পারছি না, কারণ ভিডিও করার সময় তারা হিউজ পরিমাণে সাউন্ড করে। সো এক্সট্রিমলি সরি ফর দ্যাট যদি ভিডিওতে নয়েস আসে, বাট কিচ্ছু করার নাই। আমি এখানে কি করতে পারি? আমি তো যাই বলতে পারি না যে আমি ভিডিও করব সাউন্ডটা অফ করেন, সম্ভব না। তার পাশাপাশি সামনের মাসে আমার এসএসসি পরীক্ষা, ওইটারও একটা প্যারার মধ্যে আছি। চেষ্টা করছি তারপরও ভিডিও দিতে, কারণ আমি আমার ফ্যামিলির সাথে ডাইরেক্টলি এইভাবে কথা বলতে পছন্দ করি। তো আপনার যদি মনে হয় আজকের এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, শেয়ার করুন আপনাদের ফ্রেন্ডদের সাথে। আর যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটা প্রেস করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চিল ব্রো। কি ব্যাপার? কি ব্যাপার? তাহেরি ভন্ডর নিশ্চিত আমার পুত্র ছাড়া এই কাজটা কেউ করবে না। কোন জায়গায় ঘুমাইতেছে না? আমার যতটুকু মনে হয় পোলাটা ঘুমাইছে, দেখি তাও।
ভক্সত কোথাকার কানের 13টা বাজায় দিছে ডাট ডাট ডাট। আমি জানতাম তুই ছাড়া এই কামটা কেউ করব না। এদিকে এদিকে এদিকে। অলরাইট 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 হয়ে গেছে।